বহিছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করে বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেন কালে বিনা করে এলো মুনি বর, উপনীত হইলাসি বৈকুণ্ঠ নগর। ধীরে ধীরে যুগলের করিয়া প্রণতি, কহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। কি কারণে আজি বৃথা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদিনতি পুনরায় ঋষি নিবেদিলা। কেন মাগো নরপ্রতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে দ্বার। ক্ষণকাল তরে তব নাহি কোথা স্থিতি, সেই হেতু নর নারী ভোগয় দুর্গতি। সতত কুক্রিয়ারত নর নারী গণ, অসহ্য জাত না পায় দেখি অনুক্ষণ। অন্যভাবে শীর্ণকায় বলহীন দেহ, সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কেহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যা গণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল দেবী প্রকাশিয়া কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। এতে পশু নিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনি বরে। মর্তবাসী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল উহা জানিবে নিশ্চয়। চঞ্চলা মায়কুলে কিসের লাগিয়া, ইহার কারণ তবে শুনো মন দিয়া। শাস্ত্র নাহি মানি দেখো যত নারী নর, অশাস্ত্রকে শাস্ত্র জ্ঞান করে নিরন্তর। অনাচারে ভরাইল সকল সংসার, অপবিত্র স্থানে থাকা দুষ্কর আমার। নিজ ধর্ম নিজ শিক্ষা দিয়া বিসর্জন, পরধর্ম পর শিক্ষা করিছে অর্জন। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চ হাসি কটু কথা কহে নারী গণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন। রমণী ভূষণ লজ্জা দিয়া বিসর্জন, যথায় তথায় করে স্বেচ্ছায় গমন। নাহি দেহ ধূপ দীপ প্রতি সন্ধ্যাকালে, সতীর সিঁদুর শোভা নাহি করে ভালে। প্রভাতে না দেখো গোময়ীর ছড়া, ঘৃণা নাহি
করে তারা এড়া বস্ত্র পরা। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন, পাঠাইছি মর্তলোকে সুখের কারণ। ক্ষণিকের সুখে তারা ভুলিয়া মায়, অকার্যে কুকার্যে বে সংসার মজায়। শ্বশুর শাশুড়ি প্রতি নহি ভক্তি মতি, কটু বাক্য কহে সদা তাহাদেরই প্রতি। পতির আত্মীয় গণে না করে আদর, থাকিতে যা হয় সদা হয়ে স্বতন্ত্র। লজ্জাদি গুণ যত রমণী ভূষণ, একে একে সব তারা করিছে বর্জন। অতিথি দেখিলে তারা রুষ্ট হয় মনে, পতির অকৃতে খায় যত নারী গণে। স্বামীর কর হেলা না শুনি বচন, ছাড়িয়াছে গৃহ ধর্ম ছেড়েছে রন্ধন। নারী সঙ্গে নরগণ সময় কাটায়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। সতত উহারা মোরে করি জ্বালাতন, চঞ্চলার প্রায় ফিরি তাই সে কারণ। ঈর্ষা দেশ হিংসাপূর্ণ তাদের হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেবদ্বিজে ভক্তিহীন তুচ্ছ ঘোর জন, সদাইয়া কোন সুখ করি অন্বেষণ। রসনা তৃপ্তির লাগি অখাত ভোজন, তারি ফলে দেখো ঋষি কুষ্ঠ আক্রমণ। প্রতি গৃহে এইরূপ পাপির আকার, অচলা হইয়া বল থাকি কি প্রকার। তেগিয়া সব দোষ হলে সদাচারী, নিশ্চলা হইয়া থাকি আমি বিভাবরী। এত শুনি মনিবর কহি পুণ্য মনি, কেমনি প্রসন্না মাতা হবে নরগণে। কেমনি পাইবে নারী তবু পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগৎ পোষতি তুমি জগৎ ঈশ্বরী। কহ মাত কৃপা করি ইহার বিধান, মানবের দুঃখ হেরি কাঁদি মোর প্রাণ। নারদের বাক্যে লক্ষ্মী দয়া উপজিল, মধুর বচনে তাঁরে বিদায় করিল। নরনারী দুঃখ হেরি কাঁদিছে অন্তর, প্রতিকার আমি বাছা করিব সত্তর।
অতঃপর লক্ষ্মী দেবী ভাবি মনে মনে, মরতের দুঃখ নাশ করিব কেমনে, কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দেহ মোরে প্রভু নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হে প্রিয়ে স্থির কর মতি, মনু দিয়া শোনো সতী আমার বচন, লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত নারী গণে, বুঝিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে, বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, সর্বদুঃখ দূরে যাবে জানিবে নিশ্চয়। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিহৃষ্ট মনে, গমন করিলা মর্তে ব্রত প্রচারণে, অবন্তী নগরে গিয়া হইলা উপনীত, দেখিয়া হইল লক্ষ্মী বড়ই স্তম্ভিত, নগরের অধিপতি ধনেশ্বর রায়, অপার ঐশ্বর্য তার কুবেরের প্রায়, সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত সবারে সদা পুত্র নির্বিশেষ, একে অন্যে শতপুত্র রাখি ধনেশ্বর, সসমানে যথাকালে গেলা লোকান্তর, ভার্যার কুহক জালে সপ্ত সহোদর, পৃথক হইলা সবে কিছুদিন পর, হিংসা দেশ অলক্ষীর যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর, এ সকল দোষ হেরি কপিত অন্তরে, লক্ষ্মী দেবী সেই গৃহ তেজিলা সত্তরে, বৃদ্ধ ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য দোষে, না পারি তিষ্ঠিতে আরো বধূদের রোষে, চলিলা বনে যে বৃদ্ধা তেজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এহেন ঘটন, অন্যভাবে শীর্ণ কায়া মলিন বসন, চলিতে শক্তি নাহি করিছে রোদন, হেন কালে বৃদ্ধা বেশে দেবী নারায়ণী, উপনীত পথিমধ্যে হইলা আপনি, সদয় হৃদয়া লক্ষ্মী জিজ্ঞাসে বৃদ্ধারি, কি জন্য এসেছ তুমি এ গুরু কান্তারে, কাহার নয়া তুমি কাহার ধরণী, ইহে তুমলিন মুখ কহ গো বাছুনি,
বৃদ্ধা বলে শোনো মাতো আমার কাহিনী, অতিহীনা আমি এক মন্দ কপালিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সর্বদা আমার গৃহে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনী জনী, পুত্র পুত্র বহুগণ সেবিত যতনী। পতির হইলে কালো সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হলো তিরোহিত। সাত পুত্র সাত হাঁড়ি হয়েছে এখনো, শতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারিয়ার তাদের তাড়না, তেজি তেজি কোন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে ফিরে কর লক্ষ্মী ব্রত, অচিরে হইবে সুখ তব পূর্ব মত। গুরুবারে সন্ধ্যাকালে লই বধূ গণে, করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে তাহে এক গোটা। আসন সাজায় তাহে দিবে গুয়া পান, সিঁদুর দিয়া দিবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে বামেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয়ে হাতে। মনিতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা শেষে অনুদিয়া প্রণাম করিবে, ভক্তি ভরে যৌবনে সিঁদুর পরাবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মনা লক্ষ্মী দেবী বরে। যেই গৃহে ব্রত কথা হয় 12 মাস, সতত তাহার গৃহে করি যে নিবাস। তারি গৃহে বাঁধা রব হইয়া অচলা, পূর্ণ করি ভক্ত বাঞ্ছা আমি যে কমলা। গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত, যে বানারি অনাহারে করে ব্রত, সকল বাসনা কারো পূরণ হইবে। অতি পুত্র লই সুখে 12 মাস রবে। লক্ষ্মীর ভাণ্ডার যেবা
থাপি নিজ ঘরে, রাখিবে কণ্ডুল তাহে এক মুঠা করে। সঞ্চয়ের পথ উহা জানিবে নিশ্চয়, এর ফলে উপকার পাবে অসময়। ছাড়িয়ল শতা সুতা কাটিবে যতনি, অন্ন বস্ত্র কষ্ট যাবে মহাত্ম বচনে। প্রসন্না থাকিব আমি কহিলাম সার, যাও গৃহে কর মাতা ব্রতের প্রচার। এতে কহিয়া লক্ষ্মী নিজ মূর্তি ধরি, বৃদ্ধারে দর্শন দিলা দেবী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিলা সতী জুড়ি দুই কর। প্রসন্না হইলা লক্ষ্মী দিলা তারে কোল, শুধালেন আরো কত বলি মিষ্ট বলো। লক্ষ্মী কহে ব্রত মোর সংসারে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্রবধূ গণ বসে থাকিবে তোমার, পূর্ব শান্তিময় তব হইবে সংসার। এত কহি লক্ষ্মী দেবী হইলা দর্শন, হৃষ্ট চিত্তে বৃদ্ধা গৃহে করিলা গমন। আসিয়া বধূগণী বৃদ্ধা করিলা বর্ণন, যে রূপে ঘটিল বনে লক্ষ্মী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধ বলিলা সবারে, যে সকল কথা লক্ষ্মী কহিলা তাহারে। মিলি সব বধূগণ করে লক্ষ্মী ব্রত, হিংসা দেশ স্বার্থ ভাব হইল বিদূরিত। ব্রতের ফলেতে মিলে সপ্ত সহোদর, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তিনিকেতন। দৈব যোগে একদিন সাধুর আলয়ে, উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মী ব্রত মানুষ করিল। পতিতার কুষ্ঠগ্রস্ত অক্ষম অর্জুনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুই জনে। তাই নারী মনে মনে করিলা বাসনা, পতিরে নিরোগ কর চরণী কামনা। গৃহে গিয়া সেই নারী করে লক্ষ্মী ব্রত, ভক্তি মনে এও লইয়া পূজে
বিধি মম দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর অতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর কালক্রমে শুভ দিনে জন্মিল তনয় হইল সংসার তার সুখের আলয় এই রূপে লক্ষ্মীব্রত প্রতি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হইল অবন্তী নগরে অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার ব্রতের মাহাত্ম্য হইল যেভাবে প্রচার একদিন গুরুবারে অবন্তী নগরে নারীগণ মিলি যত লক্ষ্মীব্রত করে শ্রীনগরবাসী এক বিনত তনয় দৈব যোগে সেই স্থানে উপনীত হয় অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন পরস্পর অনুগত রয় সর্বক্ষণ ব্রতের নিয়ম দেখি সাধুর তনয় বলে কি ব্রত ইথে কিবা ফলদয় সদাগর বাক্য শুনি বলে ব্রতী গণ করিল কি ব্রত যাতে মানুষ পুরন মন প্রাণ দিয়া জীবা করিবে পূজন সকল মনির আশা হইবে পূরণ ইহা শুনি সদাগর বলে অহংকারে যে জন অভাবে থাকে সে পূজে উহারে ধন জন সুখ ভোগ যা কিছু সম্ভবে সকল আমার কাছে আর কিবা হবে কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন হেন বাক্য আমি না শুনি কখনো গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে সেই দোষে লক্ষ্মী দেবী ছাড়িল তাহারে এক কহিয়া বাণী লক্ষ্মী করি খেলা নানা ব্রতে পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা দৈব যুগে লক্ষ্মী কোপে সেই সাধু জন তরি সহ জল মধ্যে হইলাম মগন ইষ্টকোয়ালয় আদি যাহা ছিল তার বজ্রাঘাতে দগ্ধ হয়ে হইল ছাড়ে খার দূরে গেল ভাতৃভাব হইল ভিন্ন ভিন্ন সোনার সংসার তার হইল বিপন্ন ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জঠর জ্বালায় গেলা দেশ দেশান্তরে করিয়া বিপাকে
সাধু মহাশয় দুনয়নে অশ্রু ঝরে করে হায় হায়। কিবা দোষ দেখি বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা হেরি দয়া উপজিল, করুণ হৃদয়া লক্ষ্মী সকলি ভুলিল। দুঃখ দূর তরে তারি করিয়া কৌশল, পাঠায় অবন্তী ধামে করি ভিক্ষা চল। নানা দেশ ঘুরাইয়া আনি তার পরে, উপনীত করাইলা অবন্তী নগরে। হেরে তথা লক্ষ্মী ব্রত করে নারী গণ, শরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল এখন কেন পড়িলা বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী তেজিলেন মুখে। জোড় করে ভক্তি ভরে হয়ে এক মন, করিছে লক্ষ্মীর স্তুতি সাধুর নন্দন। ক্ষমমাত এ দাসের যত অপরাধ, তোমাহেলি মোর ঘটে অতি পরমাদ। অজ্ঞান অধম আমি করো মোরে দয়া, পড়ি নদী পাকে মাত দেহ পদ ছায়া। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি, উপাধি বর্জিতা তুমি মূর্তিমতি তিথি। সতী সাধ্বী রমণীর তুমি মা উপমা, ভক্তি ভরে দেবগণ সদা খুঁজে তোমা। সুর নর সকলের সম্পদ রূপিণী, জগৎ ঈশ্বরী তুমি ঐশ্বর্যদায়িনী। রাসোধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলে তব অংশে যত আছে নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদনন্দিনী। মহালক্ষ্মী তুমি মাগো ত্রিদিব মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি গো তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণার্পিতা, তুমি আপনি ছিলে দাপুরী রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দাগোপ নারী, নন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী।
শৃঙ্গ শৈলে তুমি শোভিতা সুন্দরী, বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী, কুন্দদন্তী নাম ধর তুমি কুন্দবনে, তুমি গো সুশীলতা সতী কেতকী কাননে, তুমি মা কদম্বমালী কদম্ব কাননে, বনধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে, রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলেরও গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে, দিনুজনে রাজ্য পায় তবু কৃপা বলে, দয়া করো এবে মোরে ওগো মা কমলে, দয়াময়ী ক্ষেমঙ্করী অধমতারিণী, অপরাধ ক্ষমা করো দারিদ্র নাশিনী, অন্নদা বরদা মাত বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী, এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হইয়া সাধু প্রণমিলা সে স্থানে, ব্রত অন্তে সাধুবর করিলা প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম, বলি সাধু গৃহিণীরে লক্ষ্মী ব্রত সার, সবে মিলি করো ইহা প্রতি গুরুবার, সাধুর বাক্যেতে পুষ্টা হয়ে বধূগণ, ভক্তি মনে করে তারা ব্রত আচরণ, ভক্তাধীনা নারায়ণী হইয়া সদয়, নাশিলা সাধুর ছিল যত বিঘ্ন চয়, দেবীর কৃপায় কোন আরু বধূগণ, দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হন, সপ্ততরী উঠে ভাসি জলের উপর, আনন্দে পূর্ণিত হল সাধুর অন্তর, মিলিল ভ্রাতার পুন আরু বধূগণ, সাধুর সংসার হল শান্তি নিকেতন, এই রূপে মর্তলোকে ব্রতের প্রচার, মনিরে পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার, এই ব্রত যেরমনি করি এক মনি, লক্ষ্মীর কৃপায় তার বাড়ি ধনী জানি, অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখ অন্তে বৈকুণ্ঠে গমন, লক্ষ্মীর ব্রতের কথা
বড়ই মধুর, যাহার প্রভাবে সব দুঃখ হয় দূর। যে বা পড়ে, যে বা শুনে, যে বা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব পাঠ যেই জন করে, অভাব রহে না তার লক্ষ্মী দেবী বরে। লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন, ভক্তি ভরে বড় যাচ যাহালয় মন। শিখিতে সিঁদুর দাও সব এও মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোড় করো দুই হাত ভক্তিযুক্ত মনি, প্রণাম কর হইবে যে থাকো যেখানে। প্রণমামি লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভাবা দেবী জগৎ পালিনী। অগতির গতি মাত তুমি নারায়ণী, দয়াময়ী জগন্মাতা বিপদনাশিনী। ভকত বৎসলা দেবী সত্য স্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনা ভূভার হারিণী। চঞ্চলা কমলা মাগো ত্রিলোকতারিণী, প্রণমামি কৃপাময়ী মাধব রঞ্জিনী। ভবারাধ্যা তুমি মাত দারিদ্র নাশিনী, কৃপা করো নিবারণে ত্রিতাপহারিণী। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা ও পাঁচালী সমাপ্ত।